তো আপনারা এই স্কেচগুলো দেখেন, বাম্পারের স্কেচ কীভাবে কমপ্লিট করে। তা আমার প্রসেসটা আপনারা দেখেন কেমন লাগলো। আপনার যে অবশ্যই আমার প্রসেস ভালো লাগে, তো আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন। তো দেখে নেন এই জায়গায় টোল আছে। তো আপনারা হামেশা কী করেন, রঙের উপর দিয়ে ঘষে স্কেচের মধ্যে আপনারা পুট্টি লাগাই দেন। তা আমি অল্প আলাদাভাবে করবো। তো আমার সাইনিংটা দেখবেন আমি কীভাবে সাইনিং করি, আর টাচ আপ কীভাবে করি সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমার সাইনিংটা ফলো করবেন আপনাদের। তো স্যান্ডিং হচ্ছে হলো আমাদের 180 নাম্বার পেপার দিয়ে, গোল্ডিশ পেপার 180। তো দেখেন আপনারা 320 দিয়েও স্যান্ডিং করতে পারেন। তো স্যান্ডিংটা আপনারা দেখে নেন কীভাবে আমি পাইপারটাকে স্যান্ডিং করতেছি। তো এটা করলে কি হবে, আপনাদের পুট্টির সংখ্যা একদমই কম লাগবে। তো আপনারা ভালো করে প্রসেসটাকে ফলো করেন। তো আমাদের মোটামুটি স্যান্ডিং কমপ্লিটের দিকে। তখন পুট্টি অ্যাপ্লিকেশন হচ্ছে 100-এর মধ্যে, 100 গ্রাম 100-এ 2 গ্রাম দিতে লাগবে। 100 গ্রাম পুটিতে 2 গ্রাম হার্ডনার। তো দেখেন ফার্স্ট টানটা সবসময় চাপিয়ে দিতে লাগবে। তো আমি যেভাবে ফার্স্ট টানটা চাপিয়ে দিলাম আপনারা সেইভাবেই চাপিয়ে দিবেন। তো তখন এটা সহজেই পুটি মেকআপ হয়ে যাবে। কি দাগের উপর দিলে কি হয়, আপনাদের অনেকবার পুটিং টানতে লাগবে, আর এইভাবে করলে আপনাদের বেশিরভাগ পুটিং অত টানতে লাগবে না। তো আমি যেভাবে পুটি মেকআপ করতেছি আপনারা ওইভাবে করবেন। তো এখানটা আমি আপনাদের টাচ আপ কীভাবে করতে লাগবে সেটাও দেখাবো। যেমন বাম্পার টাচ আপ হবে, কোয়ার্টার প্যানেল টাচ আপ হবে, আর পিসি নাম্বার ফুল পুটি। তো আপনারা দেখে নেন যে আমি কীভাবে করতেছি। তো আপনাদের যদি আমার প্রসেস ভালো লাগে তাহলে আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। তো এখন আবার পুট্টি লাগাবো। তো আপনারা প্রসেসটাকে ভালো করে ফলো করেন। তো প্লিজ আপনারা বলবেন কমেন্টে যে আপনার এই প্রসেসটা কেমন লাগলো কাজের। এটা হলো হুন্ডাইয়ের গাড়ি, জ্ঞান এটেন। তা পুট্টি দেখেন মোটামুটি মেকআপের দিকে। আর এটাতে কি বেশ কম টাইমে স্যান্ডিং করতে লাগবে সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। শুধু স্যান্ডিং করার জন্য দুইটা পেপার লাগবে, একটা হলো 180 গোল্ডিশ, একটা হলো 320 গোল্ডিশ। তো দেখেন 180 গোল্ডিশ। তো আপনারা ফলো রাখেন আর ফলো করবেন কাজটাকে। তো আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। তো দেখে নেন 320 মারার আগে আমাদের ইন্টারফেস প্যাড লাগাতে লাগবে। তো এটা 320 পেপার দেখেন, 320 গোল্ডিশ পেপার। এটা একদম ফাইনাল সেন্ডিং হয়ে যাবে আপনাদের দেখেন। তো দেখুন সহজেই শর্টকাটে আমি কীভাবে পুট্টিটা মেকআপ করে স্যান্ডিং করে দিলাম। তো দেখে নেন। তো আমি যেভাবে করলাম আপনারা সেইভাবেই করবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো পুরো প্রসেসটাকে ফলো করেন।
তো আপনার এই প্রসেস কেমন লাগলো, পুরো প্রসেসটাকে শুধু ফলো করবেন। তো দেখেন কম টাইমের মধ্যে স্যান্ডিং। তো দেখে নেন বেশি টাইম লাগবে না, এখানে হলো বড় পুট্টি আছে। তো আপনারা দেখেন, তো আমি যেভাবে স্যান্ডিং করলাম আপনারা এইভাবেই স্যান্ডিং করবেন। তাহলে শুধু আপনারা প্রসেসটাকে ফলো করেন যে আমি কীভাবে স্যান্ডিং করতেছি। তো প্লিজ প্রসেসগুলোকে ফলো করবেন। তো আপনাদের আমার প্রসেস যে আছে ভালো করে ফলো করবেন। এখানে স্যান্ডিং যেভাবে আছে আমি বলে দিলাম যে 180 প্রথমে নেন, স্যান্ডিং করেন, তারপর 320টা নেন, আর ইন্টারফেস লাগায় তার উপরে 320 লাগায় ফাইনাল স্যান্ডিং করে দেন। তো আমি যেভাবে ফাইনাল স্যান্ডিং করলাম আপনারা এইভাবে স্যান্ডিং করবেন ফাইনাল। তো দেখে নেন। তো প্লিজ আপনাদের কেমন লাগলো প্রসেসটা। আমার বেশি টাইম লাগে নাই, আমার হার্ডলি আধা ঘন্টার মধ্যে আমি স্যান্ডিং করে দিয়েছি। তো আপনারা দেখে নেন, আপনি ইয়ার দিয়ে ক্লিন করে নেন। তো দেখেন কাজ একদম স্যান্ডিং ওকে আছে। তো এখন দেখে নেন কীভাবে গাড়ি টেপিং প্রসেস হবে। কি এটা আমরা কালার করব না, এটা আমরা কালার করব, কিন্তু কালারের আগে যে প্রাইমারটা আমার লাগতে আগে সেটা আমরা প্রাইমার করবো না, ওইটা একদম টেপিং করে ফাইনাল প্রাইমার মারবো। একটা রাফ থ্রু প্রাইমার আছে, সেই রাফ থ্রু প্রাইমার দিয়ে আমি ফুল গাড়ি কমপ্লিট করবো। দেখেন পুট্টি পুট্টি আছে। আপনারা ভাবতেছেন যে হট করে প্লাস্টিক লাগাই দিলাম, প্রাইমার করবো না, কিছু করবো না। তো দেখে নেন আগে টেপিং করে নেবো। তো টেপিং প্রসেসটা এখানে ফলো করেন। টেপিং প্রসেস আপনারা অফিস টুল ব্যবহার করবেন, এটা খুব ভালো, আপনাদের গাড়িতে কোনো ডাস্ট আসবে না, কিচ্ছু আসবে না। তো দেখে নেন। তো আপনার পুরো প্রসেসটাকে দেখাবো, আপনারা ফলো করবেন। সব টেপিং কোন জায়গায় আমি কী করতেছি সেটা আপনারা সব ফলো রাখবেন। তো আমি যেভাবে করতেছি সেভাবে আপনারাও করবেন, ফলো করবেন। তো দেখে নেন চাকার জায়গায় আমি কীভাবে টেপিং করি। তো দেখে নেন এখানে উল্টা মাস্কিন হবে, কি গেটার টেচা হবে, এটা বলে কি রি মাস্কিন। কচ আছে জায়গাটা, কচের জায়গায়। তো বাম্পারটা দেখে নেন টেপিং কীভাবে করবো। আপনারা শুধু ফলো করবেন প্রসেসগুলোকে, আমি কীভাবে প্রসেসে কাজ করতেছি। তো আপনারা এই প্রসেসে কাজ করবেন। তো প্লিজ প্রসেসগুলোকে ফলো করবেন। তো দেখে নেন মাস্কিন টেপের প্রসেস মোটামুটি মেকআপের দিকে আমার এলো টেপিং। তো দেখে না একদম ডিগ্রি দিয়ে ক্লিন করে নেবো। কালার যেমন করে রেডি করার জন্য আমরা ক্লিন করি, সেইভাবেই আপনার পুরো গাড়ি রেডি করে নেবো।
তো অনেকে আছে এটা চেক দিয়ে ভাবতেছেন যে করব, চেক দিয়ে করবো না। আপনার অনেকে আছে রেডি করেন চেক লাগাবো, চেক লাগা ডায়গ্রাম করবো, তা করবো না আমি। তো আপনারা শুধু প্রসেসকে ফলো করেন। তো প্লিজ প্রসেসটা কেমন লাগলো সেটা আপনাদেরকে বলবেন। কোনো যখনই কালারের আগে কিছু করে নেবেন, কারণ ডিগ্রিজিংটা ভালো করে আপনাদের করতে লাগবে। তো ডিগ্রিজিং যেভাবে আমি করি সেভাবেই আপনারা ডিগ্রিজিং করবেন। তো প্লিজ প্রসেসটাকে পুরো ফলো করবেন। তো আপনাদের প্রসেস কেমন লাগলো তো কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখেন এটা বলে রাফ থ্রু বাইমার। তো দেখেন এটা রাফ থ্রু বাইমার। তো যেভাবে আমি কমেন্ট করলাম রাফ থ্রু বাইমার, সেভাবে আপনারা কমেন্ট করবেন। তো ফলো রাখবেন। তো প্লিজ ফলো মি। তো দেখে নেন কীভাবে আমি কাজ করি। তো প্লিজ দেখেন ড্রাফট থ্রু দিয়ে আমি এখন এর উপর ডাইরেক্ট কালার অ্যাপ্লিকেশন করব। তো দেখে নেন কালার সব ড্রাফট থ্রুতে মেকআপ হবে এখন। তো আমি যেভাবে কালার মেকআপ করতেছি আপনারা সেইভাবেই কালার মেকআপ করবেন। তো কালার আপনারা দেখে নেবেন। তো প্লিজ ফলো করেন। তো আমি যেভাবে রেডি করলাম আপনারা সেইভাবে রেডি করেন। যদি এমার্জেন্সি গাড়ি আছে, তো আমার এমার্জেন্সি গাড়ি ছিল, আমি এমার্জেন্সি রেডি করছি। তো একদমই কম টাইম ছিল। কি দেখে নেন। তো আপনাদের যেভাবে সব কিছু মেকআপ হচ্ছে আপনারা সেই মেকআপ করবেন। দেখেন কটার প্যানেল পুরা কালার আমরা করবো না, কি কি কটার প্যানেল টাচ আপ করবো দেখেন। তো প্লিজ ফলো করবেন। তো আমি যেভাবে ফলো করে কাজটা করলাম আপনারা সেইভাবে করবেন। তো প্লিজ ফলো করবেন। দেখেন আমার কথার কিছু না, সব কাজের উপর যদি ফলো করেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। দেখেন এটা টেচাপ হচ্ছে, দেখেন কীভাবে টেচাপ করি হালকা করে, দেখেন ফাইনাল লেগেছেন হালকা করে দাও। আপনার প্রচেষ্টাকে শুধু ফলো করবেন। তো দেখেন বাম্পার এটা টেচাপ। তো দেখে নেন আমাদের কালার কমপ্লিট। এখন ক্লিয়ার প্রসেস হবে একটু পরে। তো দেখে নেন কালার কমপ্লিট। তো যখনই ক্লিয়ার করবেন তার আগে গেটের চারটে চাপ হবে, তার আগে আপনাকে ট্যাকল্যাক মারিয়ে নিতে লাগবে। ট্যাকপ্যাডটা মারিয়ে নেবেন। তাহলে এটা কী হবে যে কালারের ডাস্টটা পরে ওটা উঠে যাবে। তো দেখে নেন ক্লিয়ার। তো প্লিজ ক্লিয়ার প্রসেসটাকেও দেখবেন। কি ক্লিয়ার এখানে কিছু দেখার নাই, আপনারা ক্লিয়ারের মধ্যে দেখার লক্ষ্য করবেন যে কীভাবে ক্লিয়ারটা কোন কোন সাইডে কীভাবে মারতে লাগবে।
তো আপনারা দেখেন আমি যেভাবে করতেছি আপনারা সেভাবে করবেন। তো প্লিজ ফলো রাখবেন। তো আপনাদের কেমন লাগলো আমার কাজ সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখে নেন। তো আপনার এই প্রসেসটা দেখবেন। তো দেখেন এখানে ফেড আউট করবো, এই জন্য ক্লিয়ার করবো আর বেশি করবো না, এটা ক্লিয়ার একটু জায়গার মধ্যেই করবো আমরা। তো প্রসেসগুলোকে ফলো করবেন। তো দেখে নেন এখন ফাইনাল ক্লিয়ার হবে। তো ফাইনাল ক্লিয়ার থেকে আপনারা ফলো করবেন, লক্ষ্য করবেন। তো ফাইনাল ক্লিয়ারটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। তো দেখেন এটা ফেড আউট থিনার। তো দেখেন ফেড আউট থিনার করবো। তো দেখে নেন ফেড আউট থিনার। তো আপনারা লক্ষ্য রাখবেন, দেখেন ফেড আউট হচ্ছে দেখেন। তো প্লিজ দেখেন আমাদের কাজ কমপ্লিট, ফলো করেন। তো দেখেন ফলো, দেখে নেন। দেখেন এখন খুলে ভালো করে দেখে নেন সব জায়গায় ফেরত দেখেন ঠিকভাবে মিলছে। তো দেখে নেন। তো কটার বেলাও দেখে নেন। তো ফলো করবেন। তো প্লিজ দেখে নেন কটার বেলাও আমাদের হয়েছে, সাইডে হয়েছে। তো দেখে নেন কটার বেল, দেখেন কোনো জয়েন্টে কিচ্ছু নাই, দেখেন ভালো করে ফলো করবেন। দেখেন কিচ্ছু নেই, দেখেন রাফ টপ কিচ্ছু নেই। প্লিজ আপনাদের কেমন লাগলো দেখেন, এই কচের মধ্যে সব কিছু হচ্ছে। আপনার যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করবেন।